22 মে নির্বাচনে টাওয়ার হ্যামলেটসের প্রধান 3 মেয়র প্রার্থীকে নিয়ে মেয়রাল অ্যাসেম্বলি করেছে টাওয়ার হ্যামলেটস সিটিজেন। বৃহস্পতিবার সন্ধ্যায় লন্ডন কুইন ম্যারি ইউনিভার্সিটি হলে আয়োজিত অ্যাসেম্বলিতে টাওয়ার হ্যামলেটস ফার্স্টের মেয়র প্রার্থী ও বর্তমান নির্বাহী মেয়র লুৎফুর রহমান, লেবার পার্টির মেয়র প্রার্থী জন বিগস ও কনজারভেটিভ মেয়র প্রার্থী ক্রিস উইলফোর্ড অংশ নেন। জবস, হাউজিং, মানি এবং সেফটি এই 4টি সেক্টরে তাদের মতামত জানতে চাওয়া হয় অ্যাসেম্বলিতে। বিস্তারিত জানাচ্ছেন কামাল মেহেদী, ক্যামেরায় ছিলেন সুভাষ দাস। লেবার, কনজারভেটিভ এবং টাওয়ার হ্যামলেটস ফার্স্ট প্রধান 3 দলের 3 মেয়র প্রার্থী। হল ভর্তি অ্যাসেম্বলিতে প্রথমেই 2 মিনিটের ভেতরে প্রার্থী হওয়ার কারণ তুলে ধরেন তারা। তারপর দ্য ইস্ট লন্ডন কমিউনিটি অর্গানাইজেশন সংক্ষেপে টেলকোর সদস্য টাওয়ার হ্যামলেটস সিটিজেন্সের ভলান্টিয়াররা কখনো সার্ভে রিপোর্ট দেখিয়ে, কখনো বা ভুক্তভোগীদের স্টেজে নিয়ে এসে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের জব, হাউজিং, নিরাপত্তা, অর্থনীতির বাস্তবিক কিছু চিত্র তুলে ধরেন। এই 4টি সেক্টর থেকে 11টি প্রস্তাব মেয়র প্রার্থীদের সামনে উত্থাপন করে নির্বাচিত হবার পর তা বাস্তবায়ন করবেন কিনা জানতে চায় টাওয়ার হ্যামলেটস সিটিজেন্স। এর মধ্যে 8টি প্রস্তাবে রাজি বলে জানান কনজারভেটিভ প্রার্থী। তবে নির্বাচিত হলে ল্যান্ডলর্ড রেজিস্ট্রি, ডাম্প ট্যাক্স এবং হোয়াইট চ্যাপেল মাস্টার প্ল্যানে ডেথ ফ্রি জোন করবেন না বলে জানান তিনি। অন্যদিকে মেয়র নির্বাচিত হলে লেবার প্রার্থী জন বিগস, টাওয়ার হ্যামলেটস ফার্স্টের প্রার্থী ও বর্তমান মেয়র লুৎফুর রহমান 11টি প্রস্তাবই বাস্তবায়ন করবেন বলে জানান। More than anyone else at this table in forming the current CLT, and I will want to see other ones within Tower Hamlets. I like the idea of rental CLTs as well. Your proposal, I think it's very exciting, to charge and tax the wealthy in order to get some money to reduce the damp in our properties. Absolutely, I would support that. I think a register of just private landlords would be a diversion and would prevent us gearing up on going on the massive bill we want to do, so it's no to the register. টাওয়ার হ্যামলেটস সিটিজেন্সের সার্ভে রিপোর্টে দেখানো হয়েছে বাড়ার 21% প্রাইভেট টেনেন্টসের তাদের ল্যান্ডলর্ডের সঙ্গে ভালো সম্পর্ক নেই। মেইনটেনেন্স এবং রিপেয়ারের জন্য ল্যান্ডলর্ড বা লেটিং এজেন্টের সঙ্গে যোগাযোগ কঠিন বলে জানান 28%। অন্যদিকে 65% প্রাইভেট টেনেন্টস, 93% কাউন্সিল টেনেন্টস এবং 60% হাউজিং অ্যাসোসিয়েশন টেনেন্টস তাদের ল্যান্ডলর্ডের কাজে অখুশি বলে জানান। এছাড়া সার্ভে রিপোর্টে বলা হয় বাড়ার 63% টেনেন্টস ল্যান্ডলর্ড রেজিস্ট্রির পক্ষে, আর 65% পরিবার বসবাস করেন ড্যাম্প বা স্বেচ্ছাতে গড়ে। অ্যাসেম্বলিতে হাউজিং সমস্যা নিয়ে আলোচনার পর সমাপনী বক্তব্যেও মেয়র প্রার্থীরা অগ্রাধিকার দেন হাউজিং ইস্যুকে। I think that at present people are disappointed at the progress in the last 3.5 years. We have an executive mayor and we can do better. 4,000 homes would have been built if we'd all stayed in bed because the private developers were building them. What we need to do is to get council houses built. I will pledge to build 1,000 council homes. I'm very grateful for giving me an opportunity to serve you as your mayor. Look at my track record. Don't judge me on innuendos or insinuations, what others say. Judge me on what I have done for this borough, what we have done for this borough. 4,029 affordable homes. Another 5,500 homes over the next 4 years. 8,000 jobs and training. 1,500 apprenticeships. 20,000 people will be placed in jobs in partnerships over the next 4 years. On our plan and what we think to put in a sustainable long-term plan for the future of Tower Hamlets where long-term residents and newcomers can share together in the proceeds of growth and work together along a sustainable plan based on housing that works, safer schools, strong streets and stable finances. 2013 সালের দ্য ফেয়ারনেস কমিশনের তথ্যানুযায়ী টাওয়ার হ্যামলেটসে 23,500 পরিবার হাউজিংয়ের ওয়েটিং লিস্টে আছেন। এর মধ্যে প্রায় 1500 পরিবার হোমলেস বা টেম্পোরারি করে আছেন। নির্বাচনে আগামী 4 বছরের জন্য যে প্রার্থী দায়িত্ব পালনের সুযোগ পাবেন তাকে হাউজিং সেক্টরের এক কঠিন অবস্থার মুখোমুখি হতে হবে। কামাল মেহেদী, চ্যানেল টেলিভিশন নিউজ, লন্ডন।